মাছের চরচড়ি, পুঁটি মাছের তরকারি, শোল মাছে ঝাল বেশি, বিষ জিয়াল খাওয়াও দরকারি, খাবো মেলা ভাত। মৌসি ঘাইর বাঁশ পাতা আর সাইপলে সেলার দো পেঁয়াজ, সরিষে দিয়ে সাইজনে ডাটা, কুমড়ো বড়ি, ইলিশ মাছ, খাতি মেলা শাক। আমরা ষাট মোহরের চাওয়াল পাল, বাড়িতাছে খেওয়া যায়, গর দেহে পাইলে দেমা মাছে ভরা খাপাল, পুরো যাবা।